বড়া মাছ নদীতে চালাবো চালাবো তালা বলিছে বেটা মাছ ডেলি 2000 টাকার মাছ যদি বেরিয়েছে রাত 2000 টাকা দিছে 3 মাসে কত না টাকা ইমান বেটা আমি ওখানে নিচে 30-35 টাকার মাছ হইব 5000 টাকার মাছ হইতো না বিরা বিরা খাটি ও ইমান আছে না তাই আমি জায়গায় গেছি বাজার আমার লোকে গেছি মাছ হইতে বেশি করে 2000 টাকা হইরা ধর ডেলি মেলা তো বাদ দিলে কি বেটা আর ফোন 1000 টাকা হইরা তো 1000 টাকা হইরা 3 মাস হতো 1000 টাকা মাত্র পারবি না এই তো কদিন ধরে তো আমি নিজে দেখলাম আজকে বিয়ানি সময় 2000 3000 টাকা মাছ হয়েছে 2500 টাকা মাছ হয়েছে তাহলে তো বের পড়ে নিচে নাম দিয়ে তোমরা জানালাম আমরা এটা ওইটার বলে আব্দুল্লাহর ভাই দিছে কাম এ আব্দুল্লাহর ভাই বলে কাম দিছে কোন আব্দুল্লাহর ভাই তো তুমি চিন্তা না করলে আব্দুল্লাহ ও আব্দুল্লাহ নি ইধার কাম দিছিল তো কিটা হ্যাঁ ইধার কাম দিছিল তো কিটা ওখান এবারে না মেরে সাথে ওখানে হেবে জোর কিটা গাঙ্গুলি আমরা ডাকো দিদি মসজিদের আন্ডারে পৌরসভা থেকে কইয়া তুমি তারা আমার নিচে দিছে কালকে কাল শুনতাম যারা বলে রাস্তাটা আমি তো শহরে গ্যাং কথা আছি হ্যাঁ শহরে গ্যাং ভাবি ভাই তারা তো হইতে হবে তুমি পারলে চলে গিয়ে তো বার করছে না সোনেরা রিজাং থাকে নাই আর ইটা দামে পাইতা নাই সোনেরে রিজাং থাকে না আইজা তো আনকে দিন কেসি ও আনকে মাছ হতো না यार ইদানি ও খানি বুঝি আরে ডাক্তার দিতাম পানি হইছে বড় দুই ডাক্তার দিতাম ফাটছে খানি আগে দা ডাক্তার আমার খায় দিলা তো দেখছি নাকি হন্ডা টাকা তো বুঝো না হন্ডা টাকা তো হরি না এটা এটা কইলাম কই আমি নিমনে ডাক দিয়া এরা হয় না আমার মা দিতে আমি মা দিতে এরা আমার কইলেন মাসিকে আমার রয়েছে রাখিয়াটা কি করবে তোমার গুলো আর জানি না আমি তো এটা যে যে ওখানে মাসিকে আমরা আমরা যদি ওর জন্য তো সেখানে দিলাম আমি গাড়ি বাড়ি এটা তো আমি দুজনেই যাইলো না সজ্জন লাগলো না এটা তো আর জানি না তুমি তো ওখানে বাড়িতে আসলাম না আমি পাইছি ওই এরা যেদিকে ডাকো যেদিকে রাখি আমি তো পাইছি আমি গেছিই না বেটার কথায় বেটারে কইলাম কই আমি যাইনি বেটা তুমি তার ভাইনি বেটা হয় না আমি মা মাসি রাখবো আমার মাসি রাখবো আমি লাই গেছি না আমি দেখি করি পারতাম না যেটা করতাম গেছি